আসসালামু আলাইকুম সবাইকে। তো আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম আমার গোলাপ বাগানের আপডেট। বাগান বলতে কয়েকটা গাছই তো লাগাইছি তারপরও তো এটা হচ্ছে লাল গোলাপ। লাল গোলাপ গাছটাতে নতুন করে অনেকগুলো ব্রাঞ্চ বেরিয়েছে। গাছটা অনেকটা ঝোপালো হচ্ছে দিন দিন অ্যান্ড অনেকগুলো কুড়িও আসতেছে। সামনে আপনাদেরকে আবার নিয়ে আসবো। এর পেছনে হচ্ছে একটা অপরিচিতা গাছ আছে। এগুলো আমি লাগাইছিলাম প্রচুর পরিমাণে এখান থেকে বীজ ছড়ায় গাছ হয়েছে। অ্যান্ড এটা হচ্ছে এবড়া ডেবড়া গোলাপ গাছ। অ্যান্ড গাছটা আগেও দেখেছি অনেক ছোটো, কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসে। তো এখন এখানে দেখেন একটা ফুল ফ্লাই ফুটাফুটি অবস্থায় আসিয়া বসছে। তো এরপরে এখানে একটা মরিচ গাছ আছে, পুরোনো মরিচ গাছগুলো তো অনেকগুলো মরিচ আছে, কিন্তু পাতার টানাটা তো পুঁতে রয়েছে, কিন্তু আসছে অনেকগুলো। অ্যান্ড তারপরে হচ্ছে সোলারিয়া, কি বলবো এই মানে এর নিয়ে যত বলবো ততই কম। প্রচুর ভালো লাগে এই ফুলটা আমার। রাস্তাতে একটা স্টিক বেড়েছে, স্টিক থেকে দুইটা ফুল হয়েছে। আর পেছনে এটা হচ্ছে আমার পদ্ম গাছ আর আগে কিন্তু দেখেছিলাম যে হাসির সবগুলো সব খায় ফেলছে বলে দেয়। আর তার উপরে নাকি শিলাবৃষ্টি হয়েছে এদিকে। তো ৪টা থেকে ২টা গাছ আপাতত জীবিত আছে, আর ২টা বাঁচবে কিনা তারও কোনো গ্যারান্টি নেই। তো এরপর হচ্ছে জমি দিয়ে গাছ ছোটোটাতে ফুল আসছে। এই যে দেখেন পানের পিক ফেলাইতেছে আমার মায়ের বাপে। এদেরকে কি কম, এদেরকে বড় মানুষ বকা দিতে পারি, তাই কিছু করার নেই। এখানে হচ্ছে টক একটা আঙুর গাছ, এটা বারবার খুশি ভেঙেতেছে, তারপর খুশি থাকতে আছে। মানে প্রচুর সার্ভাইভাল স্কিল আছে এর মধ্যে, মানে বেঁচে থাকবো। অ্যান্ড এরপর হচ্ছে এলাকাতেও হচ্ছে কিছু ফুল আসছিল। হ্যাঁ, বড় বড় কলিগুলো ফুটার সময় আমি ছিলাম না বাড়িতে, যার কারণে আমি সুন্দর করে ভিডিও করতে পারিনি। তো এখানে একটা নিচে অনেক মোটা করে একটা ডাল বেড়েছেন, ডাল থেকে দেখেন কতগুলো কুলি আসছে। ইনশাল্লাহ সামনে অনেক সুন্দর একটা একটা থোকা ফুল পাওয়া যাবে। তো আপনাদেরকে দেখাবো সামনে ভিডিও করে, সাথেই থাকবে। অ্যান্ড আরেকটা কথা, আমার ভিডিওতে প্রায় 98% মানুষ হচ্ছে ভিডিও দেখেছে, কিন্তু সাবস্ক্রাইব আর লাইক করে না। প্লিজ এটা করে দেবেন, কারণ ভিডিও মতো কষ্ট আছে, এটা এডিট করতে হয় অনেক রেজাল্ট। তো এটা হচ্ছে আমার রন্ধন দাস। রন্ধন দাসের পাশে হচ্ছে রকিস্টার গোলাপ গাছ, এটাতে করিডোরি নাই। এই সেট হচ্ছে ফুল শেষ হয়ে গেছে, নতুন করে ব্রাঞ্চ বের হয়ে তারপরে আবার ফুল আসবে। অ্যান্ড এই যে দেখেন এটাতে তাও একটা কুড়ি এসে বসে নতুন করে ডাল বের হয়ে সামনেই ফুল হবে, তখন আবার আবার আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, তারপরে এটা হচ্ছে আমার হোয়াইট অ্যাভালিয়ান্স গাছটা। আপনারা গত ভিডিও দেখছেন যে কি সুন্দর ফুল আসছিল, অনেক বড় বড় ফুল হয়। অ্যান্ড একটু জুম করে দেখার পর দেখান যে গাছটাতে আসলে কিছুটা পোকা মানে আক্রমণ করছে। মানে এই পোকা জ্বালা আরও বেশি সবগুলা গাছটা একেবারে খেয়ে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অ্যান্ড ফলো দিয়ে দেবেন। ধন্যবাদ।